নদী এঁকেছি পোস্টকার্ডে, কাব্যগ্রন্থ থেকে কয়েকটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। তুমি আমার বন্ধু হবে স্বপ্না, তুমি আমার বন্ধু হবে স্বপ্না। আমি তোমার জন্য একটা ফুল এনেছি, তুমি কি নেবে না? কাল সারা রাত ভেবেছি তোমার কথা, যদি না নাও, যদি ফিরিয়ে দাও ফুল। তোমার ওই চাহনিটায় আমি মোহিত হয়ে যাই, কল্পনার জগৎ বাস্তব হয়ে ওঠে। এক পশলা বৃষ্টি নামে, প্রবল বেগে ঝড় বয়ে যায়, আমার স্বপ্ন হয়ে যাও তুমি। থাক সেদিনের কথা, এতগুলি বছর পার হলো, আজও ভুলতে পারিনি সেই বৃষ্টি। তুমি তো লাবণ্যময়ী, সদা হাস্যময়ী, অগন্তি নক্ষত্র লোকে তুমি একা একাই বিচরণ করছো। টিকালো নাকের নিচে তোমার লাজুক হাসিটা আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। তুমি কি নীলকণ্ঠ পাখি, মাঝে মাঝে চোখের সামনে দিয়ে উড়ে যাও। মেঘ যেমন করে চলে যায় আকাশের গায়ে, চলে যাও তুমি আমার ধরা ছোঁয়ার বাইরে। তুমি আমার চোখের আড়ালে থাকলেও স্পষ্ট দেখি। যে শিখিয়েছিল তোমায় চিনতে, তার ভালোবাসার দাম দিতে তোমার কাছে ছুটে যাই। পাগলের মতো, মাতালের মতো, উদ্বাস্তুর মতো। কিন্তু তুমি কি বাতাস, যখন জড়িয়ে ধরি তোমার রূপ লাবণ্য মায়াজাল দিক বিদিক জ্ঞান শূন্য করে দেয় আমায়। তুমি আমার বন্ধু হবে স্বপ্না, তুমি আমার বন্ধু হবে স্বপ্না। পরের কবিতা প্রাণ চেতনা। তুমি কখনো শুনেছ কি রঙিন পাখিদের যাত্রা কাহিনী, অন্ধকারে মিশে যাওয়া দুটি চোখের হাতছানি? তুমি দেখেছ উঠন্ত পাহাড়ের শেষ সীমানায় কারা খেলা করে? ছুটে এলাম বহুদূর থেকে তোমাকে জানাতে সে কথা। হাতের কবজির জোরে কারখানার কলগুলি নড়ছে, কখনো বা চিতার শ্মশান ডাকছে। টিকটিক আওয়াজে ঘড়ির কাঁটাগুলো উঠছে নামছে, আছড়ে পড়ছে ঢেউগুলো সমুদ্র সৈকতে। আমাকে ডেকেছিলে গাছের ছায়ায় বসতে, আড়াল করে যাওয়া দুঃস্বপ্নগুলো হাত ছানি দিচ্ছিল তখন। তোমার জাল বোনা শেষ হয়নি, জানালার ফাঁক দিয়ে দেখা যাচ্ছিল নিভন্ত আলো। ঢেকে যাচ্ছিল সোনালি রোদে একগুচ্ছ রঙিন তারা। পাতা ঝরার আওয়াজ শুনতে শুনতে কেঁপে গিয়েছিল বাতাসের বুক। কোনোদিনও কি তুমি দেখনি লাল গোলাপ ফুটেছিল কি আশা নিয়ে? জীবন্ত লাশ হয়ে তার ঘরে ফেরা। তুমি কখনো লিখেছ কি দুপুর বেলার সূর্য কাহিনী? কখনো পড়েছ কি আধার বেলার নিয়তি কথা? চন্দ্র সূর্যের জোয়ার ভাটা নয় এ কাহিনী,
ক্ষণিকের আলোতে সে কথা বলতে গেলে অনেক রাত্রি নেমে আসবে, তবুও সে কথা গোপন থাক। নতুন দিনের উজ্জ্বল নবপ্রভাতে তোমার জীবনে নতুন প্রাণ চেতনা প্রবাহিত হোক। পরের কবিতা, চলো আয়নার সামনে। তুমি রাতে ঘুমাওনি কেন? মোবাইলের চামড়ায় ক্রিম মাখাচ্ছিলে, হারমোনিয়াম বাজাচ্ছিলে। ছাড়ো সব, কিছু ভালো মন্দ কথা বলি। তুমি কখনো জ্যোতিষকে হাত দেখিয়েছ? হাতের রেখাগুলি বড্ড আঁকা বাঁকা। ঝাউ গাছের পাতাগুলো সরিয়ে দুদণ্ড গল্প করি। এত ব্যস্ত হয়ে না, কাকতাড়ুয়া হাজির হলে চলে যাব। এত ব্যস্ত হয়েও না, কাকতাড়ুয়া হাজির হলে চলে যাব। পাগল আমি নই, চলো আয়নার সামনে দাঁড়াই। পরের কবিতা, শান্তি। ও চোখে দৃষ্টি রেখো না, চোখ খোলা থেকে যাবে চিরদিন। ও চোখের ভাষা বোঝা দায়, আজও ঘুরে বেড়ায় স্বমহিমায়। ওই ঠোঁট কি রঙে মাতে, ফেরারি আলোয় নীরবতাদের ভিড়। আজও রাত হলে সেই শান্তি হারিয়ে যায়, কড়া নাড়ে পাঁজরায়। গাছের পাতার মতো দেখেছি তার বিন্যাস। পরের কবিতা, অপরাজিতা। তোমার স্তনবিন্দু ছিল সংহারী তরুলতা। তুমি সেই নীল সাদা অপরাজিতা। তোমার ফুটন্ত পাপড়িতে শান্তির আকাশ। যখন শীতের ভোরে এগিয়ে আসতো তোমার ওড়না ওড়ানো চুম্বন, কপালের চুল সরে গেলে অষ্টাদশীর ছোঁয়া লাগতো নাভিদেশে। কুণ্ডলি পাকিয়ে সে যখন দেওয়াল বেয়ে উঠতো আকাশে, ডানা মেলে তুমি হয়ে উঠতে অপরাজিতা। সেই তুমি এসেছিলে, পেরিয়ে গেছে হাজার হাজার বছর। আজ আবার আরো 18 পেরিয়ে ফুটে আছো গভীর অরণ্যে। তুমি সেই নীল সাদা অপরাজিতা।